এগুলো দাম কত করে? এরকম সেট ধরে নেবেন না শুধু ফুল? এমনি দাম কত? শুদ্ধ সেটটার দাম আছে 220 টাকা, শুধু ফুলটা নিলে 120। ওইটা এটা 100, ওইটা ওটা 260, ওইটারই একটু দাম বেশি। এর মধ্যে আবার এই যে 130 আছে, 120 আছে, এক একটা ডিজাইন এক এক রকম। ঠিক আছে, ঘুরে আসবি। যেটা করি বলে তাই, আবার 20 টাকা কম দেওয়া যাবে।